আপনার ল্যান কেবলের RJ45 কানেক্টর নষ্ট হয়ে গেছে অথবা নতুন ল্যান কেবল নিজে বানাতে চান কিন্তু কোন তার কোথায় বসাতে হবে বুঝতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো RJ45 ক্লিপিং টুল দিয়ে খুব সহজেই ল্যান কেবলে RJ45 কানেক্টর লাগানোর সম্পূর্ণ নিয়ম। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বাসায় বসে ল্যান কেবল ক্লিপ করতে পারবেন। প্রথমে দেখে নেই আমাদের কি জিনিস লাগবে। এখানে আমাদের লাগবে একটি ল্যান কেবল, একটি RJ45 কানেক্টর এবং একটি RJ45 ক্লিপিং টুলস। আর কেবল ঠিকভাবে কাজ করছে কিনা পরীক্ষা করার জন্য যদি থাকে একটি ল্যান কেবল টেস্টার ব্যবহার করতে পারেন। প্রথমে ল্যান কেবলের মাথাটা ভালোভাবে কেটে সমান করে নিতে হবে। এরপর কেবলের বাইরের কমলা রঙের জ্যাকেট বা কভার সামান্য অংশ ছাড়িয়ে নিন, তবে খেয়াল রাখবেন ভেতরের ছোট ছোট তার যেন কেটে না যায়। বেশি জ্যাকেট কাটারও দরকার নেই। RJ45 কানেক্টরের ভেতরে তারগুলো সুন্দরভাবে ঢোকানো যায় এমন পরিমাণ জ্যাকেট খুললেই হবে। এখন কেবলের ভেতরে আমরা মোট 4 জোড়া অর্থাৎ 8টি ছোট তার দেখতে পাবো। এগুলো প্রথমে আলাদা করে সোজা করে নিতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারগুলো কালার সিকোয়েন্স ঠিক রাখা। আমরা এখানে T568B স্ট্যান্ডার্ড অনুসরণ করছি। T568B কালার অর্ডার হচ্ছে প্রথমে হোয়াইট অরেঞ্জ, তারপর অরেঞ্জ, তারপর হোয়াইট গ্রিন, তারপর ব্লু, তারপর হোয়াইট ব্লু, তারপর গ্রিন, তারপর হোয়াইট ব্রাউন, তারপর ব্রাউন। এই 8টি তারের ক্রম একদম ঠিক রাখতে হবে। একটি তারও ভুল জায়গায় গেলে কেবল ঠিকভাবে কাজ নাও করতে পারে। এবার প্রতিটি তারকে আঙ্গুল দিয়ে ভালোভাবে সোজা করে নিন। এরপর T568B অনুযায়ী 8টি তার পাশাপাশি সাজিয়ে নিন। এখন তারগুলোর মাথা সমান করে কেটে নিন যাতে কানেক্টরের ভেতরে সবগুলো তার একই সঙ্গে ঠিকভাবে ঢুকতে পারে। এখানে চেষ্টা করবেন তারগুলো যেন এলোমেলো না হয়ে যায়। এবার আসছে গুরুত্বপূর্ণ ধাপ। RJ45 কানেক্টর হাতে নিয়ে 8টি তারকে সঠিক কালার অর্ডার অনুযায়ী কানেক্টরের ভেতরে ঢুকিয়ে নিন। কানেক্টরের ভেতর দিয়ে তাকালে দেখতে পাবেন প্রতিটি তার আলাদা আলাদা চ্যানেলের মধ্যে যাচ্ছে। নিশ্চিত করুন যে সবগুলো তার কানেক্টরের একেবারে সামনে পর্যন্ত পৌঁছেছে। একই সঙ্গে কেবলের বাইরের জ্যাকেটটাও কানেক্টরের ভেতরে কিছুটা ঢুকিয়ে রাখবেন। এতে ক্রিম্প করার সময় কেবল অনেক বেশি শক্তভাবে ধরে রাখবে।
এবার RJ45 কানেক্টরটি ক্লিম্পিং টুলের উপযুক্ত স্লটের বসিয়ে দিন। কানেক্টর ঠিকভাবে বসছে কিনা দেখে নিয়ে ক্লিম্পিং টুলের হ্যান্ডেল শক্ত করে চাপ দিন। এবার ভালোভাবে প্রেস করলেই কানেক্টরের ভেতরের মেটাল পিনস তারগুলোর সঙ্গে কানেক্ট তৈরি করবে এবং কেবল কানেক্টরের সঙ্গে লক হয়ে যাবে। চাপ দেওয়ার পর কানেক্টরের বের করে দেখুন কোনো তার বেরিয়ে আছে কিনা বা কালার অর্ডার পরিবর্তন হয়েছে কিনা। দেখুন আমাদের RJ45 কানেক্টর এখন সুন্দরভাবে ক্রিম্প হয়ে গেছে। কানেক্টরের সামনে থেকে দেখলে 8টি পিনের নিচে তারগুলো ঠিকভাবে বসে আছে কিনা দেখতে পাবেন। যদি কোনো তার ঠিকভাবে সামনে না পৌঁছায় তাহলে এই কানেক্টর ব্যবহার না করে নতুন কানেক্টর দিয়ে আবার ক্রিম্প করাই ভালো। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কেবল ঠিকভাবে কাজ করছে কিনা সেটা পরীক্ষা করা। এজন্য আপনি একটি ল্যান্ড কেবল টেস্টার ব্যবহার করতে পারেন। কেবলের দুই প্রান্তে কেবল টেস্টারে লাগিয়ে পরীক্ষা করুন। যদি সবগুলো পিন সঠিকভাবে কাজ করে তাহলে টেস্টারে 1 থেকে 8 পর্যন্ত সঠিক সিকোয়েন্স দেখা যাবে। আর যদি কোনো নাম্বার মিসিং বা ভুল সিকোয়েন্স দেখায় তাহলে কানেক্টরের ভেতরের তারের পজিশন এবং ক্রিম্প ঠিক আছে কিনা আবার পরীক্ষা করুন। তো এভাবেই খুব সহজে RJ45 ক্রিম্পিং টুল ব্যবহার করে ল্যান্ড কেবলের RJ45 কানেক্টর লাগানো যায়। ভিডিও যদি আপনার কাজে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করবেন এবং সলিউশন মাস্টার বিজয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর নেটওয়ার্কিং, রাউটার, কম্পিউটার এবং টেকনোলজি নিয়ে এমন আরও সহজ টিউটোরিয়াল পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।